বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালাম কুলিং সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে একটি ম্যানুয়াল ওয়াশিং মেশিনের ওয়াশ সাইডে ঠিকভাবে কাজ করে কিন্তু স্পিন সাইডে যে কাজ করে না। এক্ষেত্রে হচ্ছে আমরা স্পিন সাইডে যে টাইমারটি রয়েছে আমরা টাইমারটি মেপে দেখব। যদি টাইমারটি ঠিক থাকে এক্ষেত্রে হচ্ছে স্পিন সাইডের যে মোটর আছে আমরা মোটরটি মেপে দেখব মোটরটি ঠিক আছে কিনা। যদি মোটর ঠিক না থাকে এক্ষেত্রে আমরা মোটরটি চেঞ্জ করে দেখব। এক্ষেত্রে যেহেতু আমাদের মোটরটির সমস্যা, এক্ষেত্রে আমরা একটি নতুন মোটর ব্যবহার করব, লাগিয়ে দেখব। এটা হচ্ছে 5 মাইক্রোফ্যারাডের একটি মোটর স্পিন সাইডের জন্য। আমরা মোটরটিকে সেট করে দেখব। মোটরটি সেট হয়ে গেলে আমরা চালিয়ে দেখব যে মেশিনটি স্পিন সাইডে কাজ করে কিনা। যেহেতু স্পিন সাইডের মোটরটি আমরা দেখলাম যে এটা কাজ করছে ঠিকভাবে। মোটরটি লাগানোর পরে স্পিন সাইড ভালোই কাজ করছে। এই ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।